বড় রাজা ছোট রাজা রাজা বড় রাজা আর ছোট রাজা দুজনে একদিন দিগ্বিজয় করতে চললেন বড় রাজা চললেন বড় বড় হাতি ঘোড়া কামান বন্দুক সাজিয়ে মস্ত জয়ঢাক পিটিয়ে বড় বড় সেনাপতির সঙ্গে বড় বড় রাজ্য জয় করতে করতে এদিকে ছোট রাজা চললেন সাধারণ মানুষজনের সাজে ছোট ছোট কামান বন্দুক হাতি ঘোড়া নিয়ে ছোট একটি পুটলি বেঁধে ছোট রাজ্য জয় করতে মস্ত বড় এই পৃথিবী বড় রাজা ক্রমে ক্রমে তা জয় করে ফেললেন এমন সময় চল এলো খবর দিল মহারাজ শুনে এলাম ছোট রাজা ছোট ছোট রাজ্য নিয়ে সুখে রয়েছেন তাকে গিয়ে বলো আমি এই পৃথিবীটা জয় করে নিয়েছি রাজ্য এক যুক্তবর্ণ গুলো দেখি ও যুক্তবর্ণ দিয়ে গঠিত শব্দগুলো পড়ি ও লিখি পরে আবার এই পর্যন্ত দুই শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি অর্থ বলি বিজয় সেনাপতি চর রাজ্য জয় ঢাক তিন ঘরের ভিতরের শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি অন্যত্র জয় সিংহাসনে আন্দাজ ক সমস্ত ছোট রাজ্য জয় করে রাজা রাজ সিংহাসনে বসলেন খ রাজার খামখেয়ালিতে মন্ত্রী মহা ফাঁপড়ে পড়লেন গ রাজা দিগবিজয় করে এসেছেন ঘ শিকারের খোঁজে রাজা অন্যত্র উঁ রাজ্য জয়ের আনন্দে চারদিকে জয় ঢাক বাজছে চ রাজা আন্দাজ করলেন ছোট রাজা পালিয়ে যেতে পারেন চার প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি দুধ গেল ছোট রাজার কাছে কিন্তু ছোট রাজার সে রাজ্য এত ছোট যে দুধ দেখতেই পেল না কোথায় রাজা কোথায় রাজত্ব সে ফিরে এসে বড় রাজাকে খবর দিল চক্ষুর রাজত্ব সেখানে প্রবেশ করা ভারী কঠিন চলো আমি নিজে যাব বড় রাজা মস্ত মস্ত হাতি ঘোড়া রথ রথি নিয়ে চললেন পৃথিবী কাঁপিয়ে কিন্তু ছোট রাজ্য এতটাই ছোট যে সেখানে হাতি ঘোড়া কিছুই চলে না মন্ত্রীরা মন্ত্রণা দিল সবার চোখে অনুবীক্ষণ লাগিয়ে যুদ্ধে চল সেনাপতি বললেন এতে করে চোখ চলবে গোলাগুলি চলার উপায় হবে না দেখাই যাক না এক যুক্তবর্ণগুলো দেখি ও যুক্তবর্ণ দিয়ে গঠিত শব্দগুলো পড়ি ও লিখি দুই শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি অর্থ বলি দুধ রাজত্ব অগচর খাপ্পা রথরথি মন্ত্রণা অনুবীক্ষণ তিন প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি যুদ্ধ বাঁধল সেনাপতির পায়ের তলা দিয়ে ছোট রাজার ফৌজ গোলে পালালো তীর কামান আন্দাজ করতে না পেরে বাতাসে হানা দিতে থাকল নয়তো আকাশে ঝুপঝাপ বড় রাজার ছাউনির উপর পড়তে লাগল বড় বড় অস্ত্র সেসব অস্ত্র বড় জিনিসকেই লক্ষ্য করে ছোটকে দেখতে পায় না বড় রাজা বড় বড় মন্ত্রী বড় বড় সেনাপতি ফাঁপড়ে পড়ে গেলেন ছোট রাজার সঙ্গে সন্ধি করতে চাইলেন ছোট রাজা হেসে বললেন আপনি আপনার মস্ত রাজত্ব নিয়ে সুখে থাকুন ছোটতে বড়তে সন্ধি হলে কি হয় তা জানেন নাকি তাকে আর জানি নে এত বড় পৃথিবীটা জয় করে এলেন বড় রাজা ওইটুকু আর জানেন না তাহলে এবারকার মতো এতটুকু জেনেই ঘরে চলে যান সকলে আরও কি জানতে চান এক যুক্তবর্ণগুলো দেখি ও যুক্তবর্ণ দিয়ে গঠিত শব্দগুলো পড়ি ও লিখি দুই শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি অর্থ বলি অস্ত্র সন্ধি ঝুপঝাপ তিন প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি ছোটকে টুঁটি চেপে ধরলে কি করে তাই জানাতে চাই বলেই বড় রাজা নিজের মস্ত মুঠো রাজ্য সহ ছোট রাজাকে কষে চেপে ধরলেন বড় রাজার মোটা মোটা আঙুলের ফাঁক দিয়ে জলের মতোই সব গোলে পালালো ছোট রাজা তার রাজসিংহাসন রাজপুরী সমস্তই বেরিয়ে গেল বড় রাজা হাত খুলে দেখলেন মুঠো খালি বুড়ো আঙুলের গোড়ায় মৌমাছির হুলের মতো একটা কি বেঁধে রয়েছে যন্ত্রণায় বড় রাজের আঙুলটা দেখতে দেখতে ফুলে ঢোল হয়ে এক শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি অর্থ বলি দুই প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি এক শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি অর্থ বলি দুই ঘরের ভিতরের শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি তিন যুক্তবর্ণগুলো দেখি ও যুক্তবর্ণ দিয়ে গঠিত শব্দগুলো পড়ি ও লিখি চার বাক্য রচনা করি রাজ্য চর রথ মুঠো রাজ সিংহাসন পাঁচ পাশের শব্দাংশের সাথে ডান পাশের ঠিক শব্দাংশ মিলিয়ে বাক্য পড়ি ও লিখি আবার চেষ্টা করো আবার চেষ্টা করো আবার চেষ্টা করো সঠিক হয়েছে সঠিক হয়েছে সঠিক হয়েছে সঠিক হয়েছে সঠিক হয়েছে ছয় একই শব্দের ভিন্ন অর্থ শিখি ও বাক্য তৈরি করি চর দূত চর নদীর চর চলা পায়ে হাঁটা চলা চালিত হওয়া সাত প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি ক বড় রাজা কিভাবে রাজ্য জয় করতে বের হলেন খ বড় রাজা ছোট রাজার উপর রেগে গেলেন কেন গ বড় রাজা কেন ছোট রাজ্যকে জয় করতে পারলেন না অল্প কথায় গল্পটা বলি নয় কর্ম অনুশীলন ক শক্তির চেয়ে চোর বেশি বিষয়টি নিয়ে শিক্ষকের সহায়তায় বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করি খ বড় রাজা এবং ছোট রাজার ভূমিকায় অভিনয় করে দেখাই